যারা শর্ট ফিল্ম ফানি ভিডিও অথবা ইন্টারভিউর জন্য কিন্তু বুম মাইক্রোফোন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি বাজেটের মধ্যে কিভাবে একটা ভালো মানের বুম মাইক্রোফোন কিনতে পারেন সেটা আজকে দেখাবো। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি যে দেখতে পাচ্ছেন ট্যাকস্টারের যে SGC 578 মডেলের যে আজকে বুম মাইক্রোফোনটা সেটা কিন্তু আমি আনবক্সিং করব, রিভিউ করব এবং সাউন্ড টেস্ট সব কিছু আপনাদেরকে দেখাই দিব। তো আশা করি আপনার খুব উপকার হবে। যারা বুম মাইক্রোফোন কিনতে যাচ্ছেন তারা সব কিছু বুঝতে পারবেন সাইড বাই সাইড। আমার কাছে প্যানাসোনিকও আছে, এগুলা কিন্তু কম্পেয়ার করে আপনারা দেখতে পাবেন। প্যানাসোনিক এবং ট্যাকস্টারে কিন্তু কম্পেয়ার ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা যেয়ে দেখে নিতে পারেন। তো আজকে প্রাইস সহ করে সাউন্ড টেস্ট শুরু করে সব কিছু, এটার খুঁটিনাটি যাবতীয়, এটাতে ভালো কী কী দিক, এটা খারাপ কী কী দিক, সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন যে ট্যাকস্টার বুমটা যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আসলে কতটা হেল্পফুল হবে এই ভিডিওটা। বরাবরের মতো আজকেও আমাদের ভিডিওটি স্পন্সর করেছে স্বপন ইলেকট্রনিক্স। তো স্বপন ইলেকট্রনিক্সের যাবতীয় অ্যাড্রেস এবং ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওখান থেকে যে তাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করে আপনি কিন্তু মাইক্রোফোন থেকে শুরু করে যে কোনো আইটেম কিনতে পারেন। তো আপনি যদি যে কোনো প্রোডাক্ট স্বপন ইলেকট্রনিক্স থেকে কেনার আগে যদি প্রান্ত টেক চ্যানেলের নাম ব্যবহার করে কিনেন তাহলে অবশ্যই কিন্তু আপনি তাদের কাছ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো অবশ্যই আপনি আমার চ্যানেলের নাম ব্যবহার করে তাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনবেন, তাহলে কিন্তু তারা আপনাকে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এখন দেখাবো যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে ট্যাকস্টার SGC 578 আর কি, SGC 578 মডেলের যে ট্যাকস্টারের যে বুম মাইক্রোফোনটি সেটা কিন্তু আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে সাউন্ড টেস্ট সব কিছু দেখাই দিব। তো এটা একটা অনেক ভালো মানের একটা দামি মাইক্রোফোন। এটা বাজার মূল্য প্রায় আপনি 3 থেকে 3,500 টাকার মধ্যে কিন্তু খুব ভালো একটা মাইক্রোফোন পাওয়া যাবেন। মাইক্রোফোন ফর ইন্টারভিউ দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেক ভালো একটা মাইক্রোফোন, আমি নিজেও এটা ইউজ করছি আর এখনও ইউজ করতেছি। তো সেটা আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি। তো আনবক্সিং করে দেখা দিচ্ছি। এটা কিন্তু একদম জেনুইন, দেখতেছেন বারকোড সহকারে একদম অরিজিনাল প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। তো চাইনিজ যতগুলো আপনার আছে তার মধ্যে কিন্তু এটা কিন্তু খুব ভালো হবে। প্যানাসোনিকের থেকেও কিন্তু এটা ভালো সাউন্ড কোয়ালিটি দেয়, কারণ এটা সাউন্ড কোনো মায়ের খায় না এবং সাউন্ড কিন্তু এডিট করতে হয় না। হ্যাঁ, আলাদাভাবে আপনার সাউন্ড এডিট করতে হবে না বা নয়েজ ক্যান্সেলেশন করতে হবে না। এটা একটা খুব ভালো পরিমাণে মাইক্রোফোন, যেটা প্যানাসোনিকে কিন্তু এডিট করতে হয়। তো আমি খোলার পরে দেখেন আপনারা ভিতরে যা যা পাবেন সেটা হচ্ছে এটা হচ্ছে কাঙ্ক্ষিত সেই মাইক্রোফোনটা। অনেক সুন্দর একটা মেটাল কোয়ালিটি এবং এটা মোটামুটি কিন্তু খুব অনেক ভারী, প্যানাসোনিকের থেকেও কিন্তু অনেক ভারী এটা, ঠিক আছে। তো মোটামুটি এটা ছোটোর মধ্যে, হাতের মধ্যে খুব ভালো মনে করেন অ্যাডজাস্ট করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা দেওয়া আছে ট্যাকস্টার SGC 578, ঠিক আছে। তো এইটার হচ্ছে 3টা মোড হয়। একটা হচ্ছে যে এখানে যদি এই ক্লিপটা নিচে থাকে তাহলে অফ মোড, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাড্রয়েড এবং হাইপার ক্যাড্রয়েড, 3টা মোড আছে। তো আপনি যদি উপরে তুলে দেন তাহলে সব থেকে মনে করেন হাইপার ক্যাড্রয়েড হবে, তারপর ক্যাড্রয়েড এবং অফ। তো হাইপার ক্যাড্রয়েডটা হচ্ছে আপনার এই উপরে দেখতে পাচ্ছেন যে একটা মাইক্রোফোন আছে, এখানে দেখেন যে এই মাইক্রোফোনটা যদি হয় তাহলে আপনাকে এটা হাইপার দিয়ে ইউজ করতে হবে। এবং আপনি যদি এটা মাঝামাঝি রাখেন, মানে হচ্ছে ক্যাড্রয়েড যে মোডটা সেটা হলো এইখানে যে বড় দেখতে পাচ্ছেন যে আপনার হলো মাইক্রোফোনটা দেওয়া আছে, এখানে কিন্তু 2টা মাইক্রোফোন, একটা সামনের মাইক্রোফোন আর একটা হচ্ছে মধ্যের মাইক্রোফোন। তো এই মধ্যের মাইক্রোফোনের জন্য আপনার হচ্ছে এই ক্যাড্রয়েড মোডটা ইউজ করতে হবে, আর হাইপার ক্যাড্রয়েডের জন্য সামনে। আপনি যখন ইন্টারভিউ করবেন সামনের যেহেতু কথা ইউজ করবেন, সেহেতু আপনি যখন ইন্টারভিউ করবেন সামনের কথা ইউজ করবেন, সেই কারণে আপনার কিন্তু এই সামনের হচ্ছে মাইক্রোফোনটা ইউজ করতে হবে। আর যারা মনে করেন যে অনেক দূর থেকে সাউন্ড রেকর্ড করতে চাচ্ছেন তারা কিন্তু এইটা ইউজ করবেন, তাহলে আপনারা সাইড বাই সাইড করে কিন্তু দেখতে পাবেন যে কোনটার সাউন্ড কোয়ালিটি ভালো। আমি তাও সাউন্ড টেস্ট দেখাই দিব আপনাদের জন্য, কোনো সমস্যা নেই। তো প্রথমে আমি দেখি কি কি আছে। তো এটা প্রথমে খুলি, এটা খোলার পরে কিন্তু আমি দেখেন ভিতরে এখানে একটা ব্যাটারি প্যানেল আছে। তো ব্যাটারি প্যানেলটা একটা সুন্দর, কিন্তু দেখেন 1.5 ভোল্টের একটা ব্যাটারি দিয়ে দিয়েছে। এই ব্যাটারিটা কিন্তু রিচার্জেবল ব্যাটারি, কিন্তু প্যানাসোনিক কিন্তু এটা দেয় না। তো এটা কিন্তু ট্যাকস্টার দিছে, এটা কিন্তু রিচার্জ করা যাবে, ঠিক আছে। তো এই ব্যাটারিটা কিন্তু যেখানে দেখেন লেখাই আছে রিচার্জেবল, হ্যাঁ, এখানে কিন্তু রিচার্জেবল, মানে এটা হলো আপনি ইলেকট্রিকে কারেন্টে দিয়ে কিন্তু আবার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আবার কিন্তু চার্জ বাড়াইতে পারবেন। একদিন চার্জ দিলে অনেক দিন যাবে, প্রায় 1 বছর কিন্তু যায়, আমি এটা দেখছি। তো এটা অনেক খুব ভালো, কারণ প্যানাসোনিকের কিন্তু মনে করেন ব্যাটারি দেয় না, আপনাকে আলাদা ব্যাটারি কিনতে হয়, এটা কিন্তু ব্যাটারি দিয়ে দিছে, এই জন্য আমার কাছে খুব ভালো লাগলো।
তো অনেক ভালো একটা মনে করেন যে হাতে নিয়ে বোঝা যাচ্ছে যে অনেক ভালো মানের একটা মাইক্রোফোন। তো আরও কী কী দেখা যাচ্ছে যে এর ভিতরে একটা সুন্দর পপ ফিল্টার ডেড কেট বলা হয় এটাকে, আপনার নয়েজ ক্যান্সেলেশনের জন্য অবশ্যই আপনার এই মাইক্রোফোনটার মধ্যে এটা ব্যবহার করবেন। এভাবে জাস্ট ঢোকায় দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটা ছোটো আর মধ্যে হাতের মধ্যে একটা মনে করেন যে ধরে যাচ্ছে একটা সুন্দর একটা মাইক্রোফোন। তো এখন আপনি ভিতরে আরও দেখি কী কী পাই, সেটা হচ্ছে দেখেন এই যে 3 পিন এক্সএলআর কেবলটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে মোটামুটি প্যানাসোনিকের যত বড় কেবল থাকে এটাতেও কেবল আছে, অনেক বড় একটা কেবল দিচ্ছে তারা। তো এখানে জাস্ট দেখেন হলো 3টা পিন আছে, এই পিনটা কিন্তু এখানে জাস্ট অ্যাডজাস্ট করতে হবে। পিনটা জাস্ট এখানে দিয়ে এইভাবে দিলাম, জাস্ট কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেল। অ্যাডজাস্ট হওয়ার পরে এখন কিন্তু আমার মাইক্রোফোনটা পুরো রেডি। আমি কিন্তু এখন জাস্ট এই যে আপনারা দেখেন পিন, এই যে পিনটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট ক্যামেরা বা স্মার্টফোনের সাথে লাগানোর সাথে কিন্তু এটা মনে করেন যে রেকর্ডিং করা শুরু হয়ে যাবে। আমি কিন্তু এটা রেকর্ড করে আপনাদেরকে দেখা দেবো সাউন্ড কোয়ালিটি। তারপরের ভিতরে আপনি মনে করেন যে একটা পেয়ে যাচ্ছেন যে এরকম একটা ইউএসবি যেরকম একটা দেখতে পাচ্ছেন যে পিন দেওয়া আছে। এই সকেটটা দিয়ে আপনি কিন্তু যে কোনো মনে করেন বড় বড় মাইক্রোফোন বা মাইকে যদি আপনি সাউন্ড নিতে চান তাহলে কিন্তু এটার সাথে মাইকের সাথে আপনি নিতে পারবেন, ঠিক আছে, বা অ্যাম্পলিফায়ার যেগুলো থাকে সেগুলোর সাথে কিন্তু এটা ইউজ করা যাবে। তো মোটামুটি কিন্তু এটা ছোটোখাটোর মধ্যে অনেক ভালো। আমি দেখতে পাচ্ছি যে আর কিছু নাই, মোটামুটি সব কিছু তারা দিছে। ও হ্যাঁ, ভিতরে দেখতে পাচ্ছেন আরও কয়েকটা জিনিস আছে, সেটা হচ্ছে সিলিকা জেল পেয়ে যাবেন এবং ট্যাগস্টারের একটা সুন্দর একটা কিন্তু ব্যাগ আছে ভিতরে, দেখতে পাচ্ছেন যে একটা ব্যাগ থাকবে। আপনি যদি ক্যামেরা আর কি মাইক্রোফোনটা রাখতে চাচ্ছেন তাহলে ব্যাগ থাকবে, এবং একটা ভিতরে একদম ভিতরে একটা চাইনিজ ভাষায় কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড সহ এটা দেখতে পাচ্ছেন, একটা ওয়ারেন্টি ম্যানুয়াল এবং একটা কিন্তু ইউজার গাইড আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই এটা একটা কিন্তু নিঃসন্দেহে একটা খুব ভালো একটা মনে করেন যে মাইক্রোফোন মনে হচ্ছে। এদের ভিউ করে একটা সুন্দর ব্যাগ দিচ্ছে, কিন্তু এটা প্যানাসোনিকে কিন্তু এরকম ব্যাগ থাকে না। তো এই ব্যাগটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি হচ্ছে চাইলে এটা বৃষ্টির মধ্যেও কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এই জন্য আমার খুব ভালো লাগলো। এটা এখন আমি রেখে দিচ্ছি এর ভিতরে, সুন্দরভাবে একটা ফর্ম দিয়ে দিছে ওরা। তারপরে এখন আমি আপনাদেরকে মোটামুটি সব কিছু দেখাই দিলাম। কেবলটা কিন্তু অনেক বড়, কেবলটা মোটামুটি সফটের মধ্যে আছে। আবার চাইলে আপনি এগুলা কেবল পরিবর্তনও করতে পারবেন, আপনার ইচ্ছা মতো আপনি মোটা কেবলও নিতে পারবেন, এটা কোনো সমস্যা না। তো আমি আপনাদেরকে এখন সাউন্ড কোয়ালিটি দেখাই দিচ্ছি। তো ওকে ফ্রেন্ডস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ট্যাগস্টার বুম দিয়ে কিন্তু এখন ক্যাড্রয়েড অপশনটা দিয়ে রেকর্ড করতেছি সাউন্ডটা। আপনারা সাউন্ড কোয়ালিটিটার সাথে পার্থক্য দেখতে পারবেন যে হাইপার ক্যাড্রয়েডে কীরকম এবং ক্যাড্রয়েডের সাউন্ডটা কেমন। আপনারা কিন্তু দুইটাই সাইড বাই সাইড রেখে দেখে নেবেন যে কোনটা আপনার কাছে সাউন্ডটা ভালো লাগতেছে। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন যে আপনার কাছে কোন সাউন্ডটা ভালো লাগছে। তো এইটাই ছিল সাউন্ড কোয়ালিটি। আমরা কিন্তু সাউন্ড কোয়ালিটি কোনো এডিট করি নাই, অরিজিনাল যে সাউন্ডটা মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা ভিডিওর মধ্যে কোনো সাউন্ড কিন্তু রেকর্ড করে কোনো সাউন্ড কিন্তু এডিট করা হয়নি, একদম অরিজিনাল সাউন্ডটাই আপনাদের জন্য রাখা হয়েছে। আপনারা কিন্তু সাইড বাই সাইড দেখে জানাবেন আপনাদের কোন সাউন্ডটা ভালো। তো অলরাইট ফ্রেন্ডস, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমার হাতে হচ্ছে ট্যাগস্টারের যে বুম মাইক্রোফোনটা সেটা আছে। আমরা এখন উপরের যে হাইপার ক্যাড্রয়েড সেই ফাংশনটা দিয়ে কিন্তু রেকর্ড করে দেখাচ্ছি। হাইপার ক্যাড্রয়েড মানে উপরের যে সুইচটা সেটা দিয়ে রেকর্ড করে দেখে দিচ্ছি। তো আপনারা বুঝতে পারতেছেন যে সাউন্ড কোয়ালিটি কেমন। আপনাদের হচ্ছে এটার সাথে কিন্তু ক্যাড্রয়েডের আর প্যানাসোনিকের কিন্তু আপনি সাউন্ড কিন্তু কম্পেয়ার করে দেখে নিতে পারেন যে কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে।